আমরা এখন অবস্থান করতেছি এটা চিংড়েখালি। আসলে নদীর ওই পার থেকে এই পারে ছাগল নিয়ে যে পার হওয়ার দৃশ্যটা, এটা আপনাদেরকে একটু দেখায়। আসলে দৃশ্যটা দেখার পরে ক্যামেরা বন্দি করে না করে পারলাম না। এখনো কিন্তু গ্রামের ভিতরে অনেক বৈচিত্র্যময় দৃশ্য দেখা যায়। অসাধারণ একটি দৃশ্য। আসলে 4টা ছাগল সহ চাচি কিন্তু নদী পার হচ্ছেন, এটা ছোলের ভেলার ওপরে করে নদীর ওই পার থেকে এপারে নিয়ে আসতেছেন। চারটা ছাগল সহ সোলারে নিয়ে চাচি, নৌকা না থাকার কারণে এটাই পারাপার।